বন্ধুরা, বাজরিগার পাখি যখন ডিম দেয় তো বাচ্চা না ফোটার কিছু কারণ আছে। তো এই কারণগুলো নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত বলবো। তো বন্ধুরা দেখো, পাখিগুলো যখন ডিম দেবে তখন কিন্তু তোমরা ওদেরকে বেশি ডিস্টার্ব করবে না, কারণ পাখি যখন প্রথম ডিম দেয় অনেকেই কিন্তু এক্সাইটেড হয়ে পাখির ঘরের সামনে বারবার গিয়ে ডিমগুলোকে দেখে, এতে ওরা ভয় পায় কিন্তু আর তা দেয় না। আর ঘরটা কিন্তু অবশ্যই পরিষ্কার করে রাখবে, বেশি কিন্তু নোংরা থাকলে বাচ্চাগুলো কিন্তু অসুবিধা হবে, পাখিগুলো কিন্তু তাহলে ওদের ঠিকমতো খাওয়াবে না, এর ফলে বাচ্চাগুলো কিন্তু দেখবে মরে যাবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে।